Never shake a baby bird. That would surely be absurd. Never shake a baby bird. That would surely be absurd. পাখি প্রেমীদের কাছে সবচেয়ে পোষা পাখি যার নামটি হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে বাজরিগার। এই কিউট পাখিটির সঙ্গ আপনাকে মুগ্ধ করবে। বাজরিগার পাখি সম্পর্কে এমন এমন ইন্টারেস্টিং কথা আছে যা অনেকেই জানে না। আজকে আমি আপনাদের জানাবো এমন এমন এক আশ্চর্য বিষয় যা আপনারা মুগ্ধ হয়ে খালি শুধু শুনবেন। আবার কেউ কেউ আছেন এমনও বিষয় কোনো পাখাল ভাইয়েরা নতুন পাখাল ভাইয়েরা জানেই না ভালো করে। এক নম্বরে বাজরিগার ছেলে পাখিগুলো বাচ্চাদের সবসময় খাইয়ে থাকে। বেশিরভাগ পশু পাখিগুলো যে জায়গায় মা পাখিটি খাবার দাবারের দায়ভার নেয়, এই জায়গায় বাজরিগার পাখির খুবই উল্টাটা। এই জায়গায় ছেলে পাখিগুলোই বাচ্চাদের দেখাশোনা করে। 2 নম্বরে বাজরিগার পাখি সঠিক নিয়মে ট্যাম করা যায় এবং আপনার এমন ট্যাম হবে যে আপনাকে ছাড়া পাখিটি আর কিছুই বুঝবে না। আর সঠিক নিয়মে বেড়ে উঠলে বাজরিগার পাখি অনেক সুন্দর করে কথা বলতে পারে, পুরাই হুবাহু মানুষের মতন অনেকটি বাক্য উচ্চারণ করতে পারে। 3 নম্বরে বাজরিগার পাখি তাদের চোখ একই সাথে 2 দিকে ঘুরাতে পারে, এক চোখ দিয়ে 2 দিকে দেখতে পারে। এমন আশ্চর্য ক্ষমতা খুবই কম প্রাণীর ভিতরে দেখা যায়। এমন চোখের ক্ষমতাকে বলা হয় মনোকিউলার ভিশন। এরা এই ক্ষমতাকে কাজে লাগিয়ে 2 চোখে 2 দিকেই মুভমেন্ট করে দেখতে পারে। 4 নম্বরে যখন মেয়ে পাখিটি ডিমে তা দেওয়া অবস্থায় ছেলে পাখিটি মুখে নিয়ে খাবার খাইয়ে দেয় ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে। বাজরিগার সম্পর্কে 5 নম্বর যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে গিয়ে খুব অবাক করে দেওয়া বিষয়। খুবই সামাজিক একটি পাখি। এই পাখিটিকে দেখা যাচ্ছে অন্য সব পাখির সাথেও মানিয়ে নিতে এবং খরগোশ বা অন্য কোনো জীবজন্তুর সাথেও ওরা খাপ খাইয়ে থাকার শুরু করে। তাছাড়া বাজরিগার পাখিকে সঠিক নিয়মে আপনি যদি ট্রেনিং দেন তাহলে আপনার সাথেও থাকতে ও নিরাপদ বোধ করবে। 6 নম্বরে শরীরের আকৃতির অনুমানে পাখির ব্রেইনটি অনেক বড় আকৃতির হয়, যার ফলে এরা অন্য অন্য পাখির চেয়েও অনেক বুদ্ধিমান পাখি হয়ে থাকে। এমনকি বাজরিগার পাখিকে এমনও পরীক্ষা করে দেখা গেছে এরা 3 সংখ্যের অঙ্কেরও হিসাব মিলিয়ে দিতে পারে। বাজরিগার সম্পর্কে 7 নম্বর অবাক করা বিষয় হচ্ছে বাজরিগার হচ্ছে গিয়ে 2টি মিউটেশনের হয়ে থাকে। মূলত এরা ইংলিশ বাজরিগার হয়ে থাকে এক জাতের আর অস্ট্রেলিয়ান বাজরিগার হয়ে থাকে এক জাতের। এই 2 জাতের বাজরিগার হয়ে থাকে। অপরদিকে অস্ট্রেলিয়ান বাজরিগার পাখিগুলো আকৃতিতে একটু ছোট মাপের হয়ে থাকে। সাধারণভাবে আমরা যে বাজরিগার পাখিগুলো দেখে থাকি সেই পাখিগুলো অধিকাংশই হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ান বাজরিগার পাখির থেকেই বিট হয়ে তার পরবর্তীতে এসব পাখি হয়েছে। তবে এছাড়াও অ্যামাজন জঙ্গলে এবং বিভিন্ন জঙ্গলে